হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কম্পিউটার ফোর্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে দুইটা কিবোর্ড নিয়ে হাজির হয়েছি পিসি পাওয়ারের পক্ষ থেকে। তো আজকে একটি RGB আর একটি সেমি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দুইটা কিবোর্ড নিয়ে কিছু কথা বলবো। তো আজকে প্রথমে আমরা এই RGB কিবোর্ড নিয়ে কথা বলি। এটি একটি হোয়াইট কালারের কিবোর্ড, দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্ল্যাক দুই কালারের হয়ে থাকে এবং এই কালারটা খুবই গর্জিয়াস। এবং যারা সাধারণত চাচ্ছেন অল্প টাকার ভিতরে একটু লাইটিংওয়ালা কিবোর্ড নিতে চাচ্ছেন এবং একটু ভালো মানের অর্থাৎ স্মুথ রাইটিং করবেন এমন একটি কিবোর্ড চাচ্ছেন এবং সেটা বাংলা লেখা যায় এমন একটি কিবোর্ড, তো তারা এই কিবোর্ডটি দেখতে পারেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই কিবোর্ডটা মোটামুটি গেমিং, ভিডিও এডিট বা টাইপের জন্য খুবই ভালো একটি কিবোর্ড এবং এই কিবোর্ডটি মাত্র 1100 থেকে 1200-র ভিতরে পেয়ে যাচ্ছেন 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে নিতে পারেন। আর আরেকটি কিবোর্ড নিয়ে আপনাদের সামনে কথা বলি। এটি হচ্ছে আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি সেমি মেকানিক্যাল কিবোর্ড। এটি মিনি সাইজ, একটি বিগ সাইজও আছে। এর মডেলটি আছে K82। এর কিবোর্ডটি খুবই ভালো মানের কিবোর্ড এবং এই কিবোর্ডে মোটামুটি এই যে সুইচগুলো আছে মেকানিক্যাল ব্লু সুইচ এটা ইউজ করা হয়েছে। তো মোটামুটি ভালো পারফরমেন্স পাবেন এবং এর যে সাউন্ডটা আছে খুবই ভালো সাউন্ড দিবে। যারা টাইপ রাইট, ভিডিও এডিট, ফটোশপ এবং আদার্স যে কোনো কাজ করবেন, ভালো মানের একটি মেকানিক্যাল কিবোর্ড চাচ্ছেন এবং অল্প প্রাইসে, তারা এই কিবোর্ডটি দেখতে পারেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2250 থেকে 2300-র ভিতরে পেয়ে যাবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দুইটাই কম্পিউটার সলিউশন আইএনসির প্রোডাক্ট। তো প্রোডাক্ট দুইটা নিয়ে যারা এর আগে আমাদের কাছ থেকে নিয়েছে তারা খুব ভালো রিপোর্ট দিয়েছে, তাই আজকে আপনাদের সামনে এই ভিডিওটা করলাম। তো প্রোডাক্ট দুইটা আমাদের কাছে যথেষ্ট স্টক আছে। এছাড়াও পিসি পাওয়ার K98 খুবই জনপ্রিয় একটি মডেল, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা জাস্ট আমরা শো করছি এখানে, আরও অনেক মডেল পিসি পাওয়ারের পক্ষ থেকে আছে। তো পিসি পাওয়ার সম্পর্কিত যে কোনো কিবোর্ড আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্টগুলো পাবেন। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা কম্পিউটার ফোর্স সিটি প্লাজা, 3য় তলা, যশোর। আমাদের মোবাইল নাম্বার 01913313029। সবাইকে ধন্যবাদ।